আমার ব্যাংকে দিয়েছি। আমার শখের ব্যাংক আমি দিয়ে দিয়েছি। ওর একটা ব্যাংক ছিল, টাকা জমানো ছিল কিছু। তো কালকে থেকে ওর জন্য মূলত আসা। তো কালকে কিছু ভিডিও দেখার পর ও বলতেছে, বাপি আমার তো একটা ব্যাংক আছে, ওইখানে কিছু টাকা জমছে, তো চলো আমরা যাবো এখানে। তো ওর জন্য মূলত আমি এখানে আসছি আজকে। আমার ব্যাংকে দিয়েছি। আমার শখের ব্যাংক আমি দিয়ে দিয়েছি। ওর একটা ব্যাংক ছিল, টাকা জমানো ছিল কিছু। তো কালকে থেকে ওর জন্য মূলত আসা। তো কালকে কিছু ভিডিও দেখার পর ও বলতেছে, বাপি আমার তো একটা ব্যাংক আছে, ওইখানে কিছু টাকা জমছে, তো চলো আমরা যাবো এখানে। তো ওর জন্য মূলত আমি এখানে আসছি আজকে।